আগে এক ভাইয়া বলেছিল যেন আমি এই রেসিপিটি করি, তার রিকোয়েস্টেই আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম। আজ করে নিচ্ছি চিলি চিকেন। তার জন্য চিকেনগুলোকে আমি এখানে কিউব আকারে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, লবণ, চিনি আর সয়া সস। এখন এগুলোকে খুব ভালো করে মেখে নিব। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। 500 গ্রাম চিকেনের জন্য এই সামান্য মশলা হলেই কিন্তু হয়ে যাবে। সয়া সসটা একটু পরিমাণে বেশি দিয়ে এগুলোকে মেখে ঢাকনা দিয়ে হাফ অ্যান আওয়ার রেখে দিয়েছি। রেস্টে রাখার পর এটাকে ভাজাভুজির পালা। ভাজাভুজির জন্য আমি এখানে একটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। ডিমের সাদা অংশটাকে আলাদা করার জন্য কিন্তু ডিমটাকে একটু ফুটো করে দিলেই হয়ে যায়, তাহলে কুসুমটা ভিতরে রয়ে যায়। এটা একটা দারুণ টিপস। সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ডিমের সাদা অংশের সাথে এগুলোকে খুব ভালো করে মেখে নিব, যেন কোথাও না লেগে থাকে। যদি ছাড়া ছাড়া হয়ে যায় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এখন গরম তেলে এগুলোকে একটু দূরে দূরে দিয়েই ভেজে নিচ্ছি। খুব বেশি ওভারক্রাউড হয়ে গেলে ভাজাভাজিটা কিন্তু সুন্দর হবে না। হতে হতে এখানে বানিয়ে নিচ্ছি ম্যান্ডেটরি সস। দিয়ে দিচ্ছি চিনি, মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, সয়া সস, টমেটো কেচাপ আর সামান্য কিছুটা পানি। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। চাইলে এখানে ভিনেগারও অ্যাড করা যেতে পারে। মাংসগুলোকে ভেজে তুলে নিয়ে পরের ব্যাচটাকেও একইভাবে ভেজে নিব। ধীরে ধীরে এগুলো ভেজে নিলে তাহলে কিন্তু ক্রিস্পিটাও খুব ভালো হয়। এখন সব কিছুকে অ্যাসেম্বল করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি তেল, সাথে দিচ্ছি রসুন কুচি। কিছুক্ষণ ভাজাভাজি করে এতে দিয়ে দিচ্ছি গাজর আর পেঁয়াজ। গাজরগুলোকে আমি একটু স্লাইস করে কেটে নিয়েছিলাম, কেন যেন সেই ক্লিপটা নেয়াই হয়নি। সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের 4 ভাগের 1 ভাগ আর একটু আজিনোমোটো। আপনারা চাইলে এই আজিনোমোটোটা অ্যাভয়েড করতে পারেন, সেক্ষেত্রে একটু চিনি দিয়ে দিলেও হবে। সাথে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের ভেজে রাখা চিকেন আর কাঁচামরিচ। এগুলোকে খুব হাই হিটে কিছুক্ষণ সটে করে নিয়ে এখানে আমাদের সসের মিক্সচারটা দিয়ে দিব। তার আগে এখানে সামান্য একটু লবণ দিয়ে নিলাম, যেন সবজিগুলোতে লবণটা ঠিকঠাক হয়। সসের মিক্সচারটা দেওয়ার আগে আরও একবার সস মিক্সচারটা নেড়ে নেবেন, তাহলে আর কর্নফ্লাওয়ারটা আলাদা হয়ে থাকবে না। সব কিছুকে রান্না করার জন্য একসাথে নেড়ে চেড়ে দিচ্ছি। এই চিলি চিকেনটা কিন্তু ভাত বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি এর সাথে ফ্রাইড রাইস খেতে খুব পছন্দ করি। কেমন লাগলো রেসিপি কমেন্টে জানাবেন।